জন্মেছিলি কেন রে তুই তিলোত্তমা? কি বললি? তুই তিলোত্তমা না? তাহলে কি অভয়া? কি সেটাও না? তাহলে নিশ্চয়ই নির্ভয়া? সেটাও না? কে তুই তাহলে? কোন কুলাঙ্গার তুই যে তোর নামটাও বুক ফুলিয়ে লোকের মাঝে বলতে পারবো না? কি এমন মুখ পুড়িয়ে এসেছিস যে তোর মুখটা সবাই হেজি করে দেখায়? তুই এমন কি পাপ করলি যে তোর জন্য তোর মা তোর বাবার ছবিগুলো আচ্ছা করে দেখাতে হয়? কুলক্ষণা, কুলাঙ্গার, অভিশপ্ত তুই জানিস নাকি তোর সবচেয়ে বড় পাপ ছিল তুই একটা মেয়ে? জানিস জন্মদিনে পাওয়া তোর সেই বড় বারবি ডলটা, যেটাকে জড়িয়ে ধরে না ঘুমলে তোর ঘুমিয়ে আসতো না? পুজোতে 100 দোকান খুঁজে খুঁজে তোর সেই ঘাগরাটা, যেটা বললে তোকে সবাই বারবি ডলই বলতো। পুতুল পুতুল খেলার সেই রান্নাবাটিগুলো, যেগুলো তুই কত যত্নে সাজিয়ে রেখেছিলি তোর ওই ছোট্ট শোকেসটার মধ্যে, ওগুলো আজ দিন রাত তোকে খুঁজে খুঁজে পাগল হচ্ছে। একই ফ্রেমে বাঁধানো ড্রয়িং রুমের দেওয়ালে ঝোলানো প্রথম স্কুলে যাবার মাথায় ক্লাচ লাগানো তোর সেই ছবিটা, আর প্রথম জন্মদিনের বড় বড় চোখে তাকিয়ে থাকা ছবিটা, ওগুলোর দিকে তাকিয়ে ভাবতাম এই সেদিনের আমার ছোট্ট মেয়েটা কবে এত বড় হয়ে গেল। অনেক বড় ডাক্তার মেয়ে আমার, কি যে ভালো লাগতো জানিস? মনে আছে তোকে নিয়ে তোর মায়ের সঙ্গে আমার সেই ঝগড়াঝাটি? বাবার আদরে আদরে নাকি তুই বাঁদর হয়ে গেছিস। তুই আমার লক্ষ্মী মেয়ে মা, তুই কখনোই বাঁদর হোসনি। তুই চলে যাবার একটা বছর পর কত কথা মনে পড়ছে আজ জানিস? সেই যে কাজে যাবার সময় তোর ছোট্ট হাতের টাটা করা, অথবা সেই পিঙ্ক কালারের ছোট্ট সাইকেল চালাতে চালাতে একদিন অনেক বড় হয়ে নিজের গাড়িতে হর্ন বাজাতে বাজাতে বাড়িতে ফিরবি, সেই স্বপ্ন দেখা। স্বপ্ন তো পূরণ হলো রে মা, কিন্তু তোর কেনা ওই গাড়িটার কাঁচটা নাকি কেউ ভেঙে দিয়েছে। গাড়িটা সেদিন ওরা বাড়িতে দিয়ে গেল, কিন্তু তুই ছিলি না। কোথায় রে তুই মা? কত কিছু মনে পড়ে। পিঙ্ক কালারটা কিন্তু তোর খুব পছন্দের ছিল। পিঙ্ক জামা, পিঙ্ক জুতো, পিঙ্ক স্কুল ব্যাগ, এমনকি পিঙ্ক বেডশিট পর্যন্ত। সেই ভালোবাসাটা তোর সেদিনও ছিল। হ্যাঁ, সেদিন দূর থেকে তোকে দেখেছিলাম আমি আর তোর মা। ঘুমিয়েছিলে তুই হসপিটালের ওই রেস্টরুমটায়। ওদের কত বললাম আমাদের মেয়েটাকে আমাদের একটু দেখতে দাও। ঘন্টার পর ঘন্টা চলে গেল, তারপর দেখলাম তোকে ছিন্ন ভিন্ন আলু থালু রক্তে মাখানো তোকে দেখলাম। উফ, কি দুর্বিষহ! তিল তিল করে গড়ে ওঠা আমার সোনার মেয়ে আজ নৃশংস পশুদের প্রকোপে নিথর। ওরা বলেছিল বিচার পাবি তুই। লক্ষ লক্ষ মানুষের মুখে, মিডিয়ার খবরে খবরে, নেতা মন্ত্রী আর তোর ওই ডাক্তার দিদি দাদা ভাই বোনেরা যখন অলিতে গলিতে রাস্তার মোড়ে প্ল্যাকার্ড নিয়ে তোর বিচারের আশা চিৎকার করছিল, মনে আশা বেঁধেছিলাম তুই চলে গেলেও শত সহস্র তোর মতো মেয়েকে আমার কাছে পাঠিয়েছে ঈশ্বর। তাই এত লোকের মাঝে ওই নরপিপাসুরা আর লুকিয়ে থাকতে পারবে না। আমাদের মতো বুক ফাটিয়ে কাঁদতে হবে না আর কোনো অভয়ার মা বাবাকে। মেয়ে বলে আর কাউকে পশুদের কবলে পড়তে হবে না, লুকোতে হবে না তাদের নাম ছবি কোনো কিছুই। জন্মদিনের কেক কাটার ছবি তোকে নিয়ে তো আর তুলতে পারবো না। কাল যে তোর মৃত্যুদিন গেল,
সবাই কেমন যেন তোকে ছাড়া সব কিছুকে নিয়ে আবার মেতে উঠেছিল জানিস। আমি আর তোর মা তোর খুনিদের খোঁজে নেতা, মন্ত্রী, পুলিশ, কোর্ট, হসপিটাল সব জায়গায় ছুটে ছুটে বেরিয়েছি জানিস। সবাই যেন কেমন এড়িয়ে যেতে চায়। হয়তো সবাই অভ্যস্ত হয়ে গেছে তোর মতো অভয়া নির্ভয়া তিলোত্তমাদেরকে দেখতে দেখতে। কিন্তু আমাদের তো তুই ছাড়া আর কেউ নেই রে। স্বপ্নে, জাগরণে, জীবনের প্রতি ক্ষণে ক্ষণে শুধু যে তোকেই খুঁজতে থাকি রে মা। তুই ছাড়া আমরা যে বড়ই একা। তাই আবার কথা দিচ্ছি তোকে, আবার হয়ে যাই আমরা আরো নিঃস্ব। ঝরুক আমাদের সব রক্ত, নিজেদের শেষ শ্বাস পর্যন্ত আমরা শেষ চেষ্টা করে যাব। তোর মতো অভয়া নির্ভয়া তিলোত্তমা যেন আর কাউকে না হতে হয়, তার জন্য শেষ লড়াইটা করে যাব। হয়তো বছরের পর বছর কেটে যাবে, লক্ষ কোটি টাকা আর নাম করা উকিলের যুক্তির মাঝে কোনোদিন হয়তো শুনতে হবে তোর মৃত্যুটা ছিল নিছক একটা আত্মহত্যা। কুৎসিত পলিটিক্স এর প্রকোপে হয়তো অনেক নোংরা কথা শুনতে হবে তোকে আমাদের। জীর্ণ শীর্ণ বৃদ্ধ হয়ে হয়তো আরো উঠে দাঁড়ানোর শক্তি থাকবে না আমাদের। লড়াইটা হয়তো আমরা হেরেই যাব। শত সহস্র অভয়া নির্ভয়ের মতো তুইও হারিয়ে যাবি সময়ের সাথে সাথে। তবু মনে রাখিস মা, তুই তো আজ নেই, তাই আমাদের এ লড়াই শুধু তোর জন্যে ছিল না। তোর মতো শত সহস্র সৃষ্টিকে যেন তোর মতোই নামহীন ছবিহীন হয়ে এই ঘৃণ্য সমাজের প্রতীক হতে না হয়, তার জন্যে ছিল এ লড়াই। ঈশ্বর যদি থেকে থাকেন, তোর মতো নিষ্পাপ প্রাণকে যারা পশুদের মতো কেড়ে নিয়েছে সেই পাপীরা শাস্তি পাবেই। যদি পারিস একবার ফিরে আসিস, একবার সবাইকে বলিস তোকে যখন ওরা জঙ্গলি হিংস্র পশুর মতো টেনে ছিঁড়ে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে পাশবিক অত্যাচারের দাগ রাখছিল, তুই অনেক কষ্ট পেয়েছিলি। তোর যত ভাবনা যত স্বপ্ন ছিল ওরা নিমেষে নিঃশেষ করে দিয়েছিল। একবার বলিস তোমরা সবাই আবার বেরিয়ে এসো, একবার বলিস তোমরা আমাকে যদি আজ ভুলে যাও, কাল তোমার মেয়েকেও এভাবেই আমার মতো নামহীন হয়ে লুকিয়ে থাকতে হবে। বলিস আর না, অনেক হয়েছে। একটি বারের জন্য বলিস, কোনো দল না, কোনো জাত না, কোনো স্বার্থ না, শুধু তোমার মেয়েটার মুখের দিকে তাকিয়ে ওই পশুদের শাস্তি দাও। আয় মা, দিন গুনি সেই নতুন সূর্যের আশায়, যেদিন আবার আসবি ফিরে তুই নতুন কোনো ঘরে। মৃত্যুর পর অভয়া নাম নিয়ে না, একটা নতুন পৃথিবীতে যেখানে তুই বাঁচবি নিজেই নির্ভয়া হয়ে।